বা বিভিন্ন জায়গায় গেছেন, হানিমুনে গেছেন বাইরের সাথে, তো এটা ক্যারি করতে পারবেন। যারাই অর্ডার করবে তাদের জন্য 5টা করে আপনার সিট ম্যাক্স পাবে থাকবে ভালো কোয়ালিটির, মানে ছোট সাইজও আছে, ট্রাভেল করতে গেলে ছোটগুলো ক্যারি করতে পারবেন, বড় সাইজও আছে। আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য কিছু হেয়ার ডাই নিয়ে আসছি এখানে। আমি গরম, ঠান্ডা এবং মিডিয়াম তিনটা বাতাসই বের হবে। আরেকটা কথা দর্শকদের, এটা ইউজ করার সময় আপনারা কিন্তু জেনারেটর বা আইপিএস এ ইউজ করবেন না। পার্লারের জন্য যারা নিতে চাচ্ছে, তারা একটু বেস্ট কোয়ালিটি গুলো নিতে চায়, তারা যদি নিতে চায় তাহলে এই যে এই দুটো থেকে যে কোনো একটা, সাথে সাথে আপনার 2 মিনিট লাগবে, অনলি 2 মিনিটে আপনার চুল শুকিয়ে যাবে। সর্বোচ্চ ধরেন 4 মিনিট। এগুলো মোটামুটি 6 মাসের পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয় ওটা আমাকে সার্ভিস করে দিন। আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ ইসলাম। তো আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য কিছু হেয়ার ডাই নিয়ে আসছি। যে ভাইরা একটু স্টাইলিশ, দেখা যায় চুলগুলো একটু বড়, তো কোথাও যেতে চাইতেছেন, সকালে গোসল করছেন, চুলগুলোকে শুকাইতে পারতেছেন না, বাতাসে লাগে, আনিজি লাগে, তো বাতাসে ওরকম ভাবে, ফ্যানের বাতাসে ওরকম ভাবে ভিতর থেকে শুকায় না, লং টাইম লাগে, মানে ফ্যানের বাতাসে শুকাতেও তো টাইম লাগে প্রচুর, প্রায় আধা ঘন্টা মতো লাগে। কিছু হেয়ার ডাই নিয়ে আসছি একদম ভালো কোয়ালিটি, বেশিরভাগই সব ভালো কোয়ালিটির, মানে ছোট সাইজও আছে, ট্রাভেল করতে গেলে ছোটগুলো ক্যারি করতে পারবেন, বড় সাইজও আছে, ট্রাভেলের জন্য আর কি। যেটা এখানে কয়েকটা ব্র্যান্ডের রেখেছি, কিন্তু সবই ইনশাআল্লাহ চায়না প্রোডাক্ট, কিন্তু এগুলো অন্য কোনো প্রোডাক্ট না, চায়না সবই। যত দামি প্রোডাক্টই দেখেন সবই চায়না, কিন্তু এখানে ভালো মন্দ জিনিস আছে এখানে। গরম, ঠান্ডা এবং মিডিয়াম তিনটাই বাতাসই বের হবে। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোতেই গরম, ঠান্ডা, মিডিয়াম তিনটা কোয়ালিটি বাতাস বের হবে এগুলাতে। ওকে, আরেকটা কথা দর্শকদের, এটা ইউজ করার সময় আপনারা কিন্তু জেনারেটর বা আইপিএস এ ইউজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু মেশিন নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনার আইপিএস এ না ইউজ করাটাই ভালো। ওকে, তো আমরা একটু অ্যাড্রেসটা তো আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায়, ইউনিক কসমেটিক 23 নম্বর দোকান, আসলে পেয়ে যাবেন। আর যারা আমাদের প্রোডাক্টগুলো দেখে ভালো লাগছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, দোকানে আসতে পারবেন না, তারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পরে মালটা যেরকম দেখাইছি ওরকম দিছি কিনা দেখে চেক করে তারপরে টাকা দিবেন। ওকে, হাতে প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন। জি। ঠিক আছে, এখানে কেমই ব্র্যান্ডের দেখা যাচ্ছে, কেমই আছে, তারপরে সোনার আছে, নোভা আছে, আর হলো জেমি আছে, আর হলো বিএনজি। বিএনজি যারা পপুলার, জি, পার্লারের জন্য যারা নিতে চাচ্ছে, তারা একটু বেস্ট কোয়ালিটি গুলো নিতে চায়, তারা যদি নিতে চায় তাহলে এই যে এই দুটো থেকে যে কোনো একটা নিতে পারে। এটা হলো আপনার ভিতরে আপনার আছে মোটর লাগানো, এসি মোটর লাগানো আছে, মানে এসি মোটর। আচ্ছা, এসি মোটর, মানে এটাতে ভিতরে মেশিনটা গরম হইতে দিবে না। অনেক মেশিন আছে গরম হইলে নষ্ট হয়ে যায়, তো আপনার এটা হলো এসি মোটর, ভিতরে মোটরটাকে ঠান্ডা রাখবে, মানে গরম হইতে দিবে না, নষ্ট হইতে দিবে না, বিষয়টা হলো এরকম। পার্লারের জন্য এটাও সেম, দুইটাই সেম কোয়ালিটি। আপনার এটা হলো প্রফেশনাল, আপনার যারা সবসময় পার্লারে দেখা যায় ঘন্টায় ইউজ করতে হয়, তো এইগুলো ঘন্টায় ইউজ করতে পারবেন। তো প্রথমেই শুরু করছি আমরা, যেটা হলো গিয়া প্রথমে ছোটটা দিয়ে শুরু করছি, ক্যামের ছোটটা সাইজটা দিয়ে শুরু করছি। মডেলটা কি? মডেল নাম্বারটা হলো, এটার অ্যাকচুয়ালি মডেল নাম্বারটা 6832। এটা কোন এক সময় 6832 আসে, আবার এক সময় 6831 আসে, মানে জিনিস মডেলটা চায়না প্রোডাক্ট, তো এক সময় এক মডেল আছে, কিন্তু জিনিস সেম টু সেম, ঠান্ডা গরম বাতাস 3 রকম বাইরে, 3 রকমই পাবে। জি, ছোটটার ভিতরে আরো 3 রকম বাতাস পাবে, 3 রকম বাতাস বের হবে। আর এটার কিন্তু কালারটা খুব বলে যে আপনারা কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যারা জব করেন, সকালে গোসল করতে হয়, গোসল করে তারপর কিন্তু যান, তখন কিন্তু চুলটা খুব দ্রুত শুকাতে হয়, সেক্ষেত্রে কিন্তু ফ্যানের বাতাসে মোটামুটি টাইম লেগে যায়, আধা ঘন্টা বা 20 মিনিট। অনেকে দেখা যায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, হ্যাঁ যাইতে দেরি হয়ে যাবে, সাথে আপনার 2 মিনিট লাগবে, অনলি 2 মিনিটে আপনার চুল শুকায় যাবে। সর্বোচ্চ ধরেন 4 মিনিট লাগবে, সর্বোচ্চ 5 মিনিট, এর বেশি লাগবে না। তো এটাতে হাই স্পিডে ছাড়লে আপনার 2 থেকে 3 মিনিটে আপনার চুল পুরো শুকায় যাবে। জি, একদম শুকায় যাবে। আর কালারটা খুব ইউনিক কালার, গোল্ডেন হোয়াইটের ভিতরে গোল্ডেন। জি, খুবই আপনার একটা ইউনিক কালার, এটা কিন্তু বাস করে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন। আপনারা ট্রাভেলে এই ধরনের দেখা যায় আপনি ঘুরতে গেছেন, কক্সবাজার বা বিভিন্ন জায়গায় গেছেন, হানিমুনে গেছেন বাইরের সাথে, তো এটা ক্যারি করতে পারবেন, মানে চুলগুলোকে শুকাইয়া সাথে আপনারা যে কোনো একটা প্লেসে চলে যেতে পারবেন, অনুষ্ঠানে ঘুরতে চলে যেতে পারবেন, বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে দেখা যায় চুলটাকে শুকাইয়া আপনার দ্রুত
অনুষ্ঠানের জন্য পার্টিতে সাজ করতে হয়, তো এটাতে সাথে সাথে আপনি শুকায় ফেলতে পারবেন, ক্যারি করার জন্য খুবই ভালো হবে। ওকে, আর পার্লার তো আছে, পার্লারে ইউজ করতে পারবেন। পার্লার তো ইউজ তো ঠিক আছে, আমরা এটার প্রাইসটা একটু এটার দাম হলো আপনার 1050 টাকা। 1050 টাকা। জি 1000 টাকা রাখবো। ওকে, 1000 টাকা। 1000 টাকা রাখবো। ওকে, আর কুরিয়ার সার্ভিস তো ফ্যাসিলিটি কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি তো অবশ্যই আছে, ঢাকা এবং ঢাকার ভিতরে পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্যাসিলিটি। ওকে, তারপর ক্যামেরা আরেকটা ব্র্যান্ড 3000 মডেল, 3000 ওয়াট 5813 5813 3000 ওয়াট। আপনার এটা প্রাইস, এটা হলো কি আপনার হোয়াইট কালার আছে আর একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট, ব্ল্যাক, এটা হলো হোয়াইট, একদম হোয়াইট। আচ্ছা, এটা হোয়াইট, এটা আছে একদম ব্ল্যাক। যার যেটা ভালো লাগে একটা হেড পাবেন না, জি জি, একটাই মাথা পাবে, যেটার সাথে যেই কটা আছে আমি দেখায় দেব। আর এটা একটু আনবক্স করে দেখায় দিচ্ছি আমি। ওকে, এটা হলো একদম কালারটা খুব সুন্দর একটা কালার, হোয়াইট কালার। যারা হোয়াইট পছন্দ হোয়াইট নিতে পারেন, যাদের ব্ল্যাক পছন্দ তারা ব্ল্যাকও নিতে পারেন, সমস্যা নাই। ব্ল্যাক আছে, হোয়াইট আছে, কমানো বাড়ানো সিস্টেম আছে, সুইচ আছে না। এখানে কমানো বাড়ানো বলতে একটা হলো আপনার ঠান্ডা বাতাস বের হওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, মানে উপরের দিকে দিলে ঠান্ডা বাতাস বের হবে, নিচের দিকে দিলে গরম বাতাস বের হবে। আর এটা হলো কমান্তিস বাড়ান্তিস, আচ্ছা আচ্ছা, হাই মিডিয়াম করার জন্য বাতাসটা কমানো বাড়ানো সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, আর এটা একটা তো হলো নিচের দিকে দিলে হয়তোবা গরম বের হবে, উপরের দিকে দিলে ঠান্ডা বের হবে, এরকম কিছু। আচ্ছা ঠিক আছে সিস্টেমটা। এটার প্রাইস হলো অনলি, এটার একটা ক্যাপ আছে মনে হয় না? জি জি অবশ্যই, ক্যাপ তো অবশ্যই আছে। এইটা আছে, হেডটা হলো বাতাস যেন না ছড়ায়, যদি ছাদ একদিকে বাতাস শুধু আপনার মাথায় যে লাগে, এই যে এভাবে দিলে আপনার চুলগুলোতে একদম বাতাস ঘুরাই ঘুরাই দিতে পারো। জি, এটা ঘুরাই ঘুরাই দিতে পারো। এটার প্রাইস পাচ্ছেন অনলি আপনারা 1250 টাকায়। 1250 টাকা, 1250 টাকা দিচ্ছি। আবার দেখাই, 1250 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, আর ডিসকাউন্ট হবে, সমস্যা নেই। জি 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 অবশ্যই। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু আপনারা, এটা মডেল নাম্বারটা হলো কি আপনার 2 in 1 এই 5813। ওকে, মডেল ঠিক নাম্বারটা আছে, আমরা পাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা দেখি। জি জি, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা প্যাকেট কর। তারপরে একটা হচ্ছে এসি মোটর, জ্যামি এসি, এটা কিন্তু হাই কোয়ালিটি। মডেল নাম্বার হলো 1780। জি, এটা হলো কি আপনার মেশিনটাকে গরম হইতে দিবে না। আর এটার ভিতরে কোয়ালিটি, মেশিনের আপনি ধরলে মেশিনটা আপনার ওজনের কোয়ালিটি, তারপরে আপনার মানের কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। আর এটার ভিতরে কি কি থাকছে দেখেন, দুইটা প্রোডাক্ট থাকছে। আচ্ছা আচ্ছা, দুইটা প্রোডাক্ট। দুইটা বলতে একটা হলো কি আপনার চুলের গোড়ায় গোড়ায়, যেভাবে চুলের গোড়ায় গোড়ায় বাতাস দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আর একটা হলো এই যে একদিকে বাতাস, একদিকে। আর এই যে সুইচ আছে আপ ডাউন বাড়ান্তিস। আর আপনি ধরেন এই মেশিনটা, এটা ওয়েট আছে ভালো। কোন মেশিনে এই বিএনজি আর এটা যতটা ওয়েট, অন্য কোন মেশিনে এত ওয়েট পাবেন না। মোটরটার আর কি কোয়ালিটি ভালো, অনেক কোয়ালিটি ভালো। একদম ভিতরে দেখবেন আপনার মোটরটা ভালো কিনা, বলা হয় এসি মোটর। আর এসি মোটর, জি জি, এটা হলো এসি মোটর আপনার। এটা ওয়েট আর এটা খুবই কোয়ালিটি ভালো। আচ্ছা, এখানে কিন্তু অন অফ করার সিস্টেম আছে, পাওয়ার বাড়ানো। এই যে এটার ভিতরে নিচে উপরে দিলেই হবে। আর এটা হলো আপনার মিডিয়াম, গরম, হাই। আচ্ছা, আর এটা উপরে নিচে দিলে ঠান্ডা বাতাস। এটা হয়তোবা আপনার এটা ইনস্ট্যান্ট বন্ধ করার জন্য, বন্ধ এইভাবে জাপটা দিলে হয়তোবা ইনস্ট্যান্ট বন্ধ হবে বা কিছু একটা হবে, এটা সঠিক আমার জানা নাই। এটা কখনো চালায় না। এটার প্রাইস পাচ্ছেন অনলি আপনারা 1750 টাকা। 1750 টাকা, এসি মোটর যেটা 1750 টাকা। 1750 ডিসকাউন্ট হবে। জি জি, ইনশাআল্লাহ অবশ্যই ডিসকাউন্ট হবে। ওকে, নেক্সট আমরা আরেকটা দেখি, বিএনজি। এটা খুব পপুলার, মডেল নাম্বার হলো 3100। জি জি, 3100। প্রফেশনাল, এটা কিন্তু আপনার পার্লারে ইউজ করতে পারবেন, পার্লারের জন্য। এটারও ওয়েট আপনার দেখাই, ওয়েটটা এটার মাথা একটাই। হ্যাঁ, বাতাস একদিকে, দেখেন এটা ওয়েটটা এটার মতন, এটার মতই ওয়েট। একদম খুবই প্রফেশনাল প্রোডাক্ট এটা। এটা প্রফেশনাল ইউজ করার জন্য, যারা এই সেলুনে পার্লারের জন্য ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল মাল। এটা আপনারা এই মডেলটা হলো 3200 হেয়ার ডাই প্রফেশনাল। আর এটা প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য রাখবো এটা 1700 টাকা। 1700 টাকা। অন্যান্য পেজে 1800-1900 করে বিক্রি করে, আমরা 1700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর ইনশাআল্লাহ ভিডিও দেখে আসলে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে, স্বাভাবিক। ওকে, তারপর একটা আছে ব্যাগের মতো সিস্টেম, সোনার মধ্যে দুইটা মডেল আছে। দুইটা মডেলের ভিতরে এটার সাথে আপনার তিনটা জিনিস থাকবে। একটা থাকবে চিরুনি, একটা থাকবে মাথায় গোড়া বাতাস দেওয়ার জন্য, আর একটা থাকবে আপনার নরমালি হেড। এটা যাতে যেরকম আপনার দুইটা আইটেম পাচ্ছেন কিনা তাও বলতে পারি না, কারণ এগুলো খুলে আনবক্সিং করা দেখানো হয়। কয়টা থাকতেছে আমি দেখিয়ে দিই। এটার সাথে দুইটা থাকতেছে, এটার সাথে দুইটা থাকতেছে, জি জি। এটার সাথে ওই যে চুলের গোড়া বাতাস হলো 812, এই যে দুইটা থাকতেছে, দুইটা। জি, ওকে। তে এটা হলো 4000 ওয়াট। জি, এটা প্রাইস কত? 4000 ওয়াট সোনার। 4000 ওয়াটটা যেটা হলো, এটা হলো কি আপনার 1550 টাকা।
1550 টাকা না। আর একটা আছে 1300 ওয়াট 3000 ওয়াট 3000 ওয়াট, 3000 একটা 4000 ওয়াট আর একটা 3000 ওয়াট। এটা হলো 1350 টাকা। 1350, এটার সাথে চিরুনি থাকবে। প্রাইস কি দুইটার? না, এটা 1550, এটা 1350। এটা প্রাইসটা একটু কম না ওয়াটের কারণে। ওকে, এটা কিন্তু চিরুনিও আছে, চিরুনি পাবেন। এটা যারা প্রবাসী ভাইরা আছে নিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো কোয়ালিটি। এটা আপনার সিস্টেমটা আবার একটা গিফটের মতন দেখতে, একদম শপিং ব্যাগের মতন। 1550, 1350 অবশ্যই ডিসকাউন্ট আছে। হ্যাঁ, ডিসকাউন্ট আছে অবশ্যই। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে একটা আছে নোভা হলো 4000 ওয়াট, 4000 ওয়াটের প্রোডাক্ট। আপনার এটার সাথে হেড থাকবে একটাই। আচ্ছা, আমরা মডেলটা একটু দেখাই। এটা মডেলটা হলো 6612 6612। জি, 6612। এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। 1350 টাকা পাচ্ছেন নোভা। আপনার নোভা ব্র্যান্ডের এগুলো মোটামুটি 6 মাসের পর্যন্ত আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয় ওটা আমাকে সার্ভিস করে দিব আমরা আর কি। ওকে, মোটরের কোনো সমস্যা হয় এটা সার্ভিস করে দেব। আশা করি আমাদের ভিডিওটা যার কাছে ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে অবশ্যই আপনাদের জন্য গিফট থাকবে, আলাদা গিফট। জি অবশ্যই। যারা একটা মেশিন গিফট করবে এই অর্ডার করবে তাদের জন্য, আপুদের জন্য আমি 5টা চকলেট মাস্ক, মানে এই মাস্কগুলো আপনার প্রয়োজন পড়ে, শীট মাস্ক বলা হয়। যারাই অর্ডার করবে তাদের জন্য 5টা করে আপনার শীট মাস্ক পাবে, থাকবে। শীট মাস্ক এটা পানিতে দিলে কিন্তু ভিজাইলে আপনার টিস্যুর মতন মাস্ক হয়ে যাবে। 5টা একটা মেশিন অর্ডার যেটাই অর্ডার করুক 5টা গিফট থাকবে। তো আমার চ্যানেলটাকে ছোটটা অর্ডার করলে কি 5টা পাবে? জি অবশ্যই, যেটা বলছি তো অবশ্যই দিব। ওকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে। আপনাদের ফেসবুক, এমন কোনো মানুষ নাই যে ফেসবুক না ইউজ করে, আপনাদের ফেসবুকে শেয়ার করবেন। শেয়ার করলে অবশ্যই আপনাদের জন্য স্পেশাল গিফট 5টা মাস্ক। আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে শেয়ার করছেন, তাহলে কিন্তু এই 5টা শীট মাস্ক পাবেন। শেয়ার না করলে কিন্তু পাবেন না। আপনারা সবার সাথে শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আমাদের নতুন নতুন আপডেট ভিডিও, যেই কোনো ভিডিও পেয়ে যাবেন। ইউনিক কসমেটিক মানে ইউনিক প্রোডাক্ট, আর আপনাদের জন্য তো সারপ্রাইজ থাকবেই। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।